ফ্যাক্ট নম্বর 1, একটি শক্তিশালী সিংহ এক লাফে প্রায় 35 থেকে 40 ফুট দূরত্ব অতিক্রম করতে পারে। ফ্যাক্ট নম্বর 2, ফুটন্ত ভাত বা রাইস খেলে ছাগলের শক্তি বৃদ্ধি পায়। ফ্যাক্ট নম্বর 3, বানর কলা খাওয়ার আগে মানুষের মতোই খোসা ছাড়িয়ে নেয়। ফ্যাক্ট নম্বর 4, চামগাদুর হাঁটতে পারে না, এটি শুধু উড়ে বেড়াতে ও ঝুলে থাকতে পারে, কারণ এর পা হাঁটার উপযোগী নয়। ফ্যাক্ট নম্বর 5, জিরাফ তার প্রায় 21 ইঞ্চি লম্বা জিভ দিয়ে নিজের কান পরিষ্কার করতে পারে। ফ্যাক্ট নম্বর 6, প্যাঁচা একমাত্র পাখি যারা শুধু নীল রং স্পষ্টভাবে দেখতে পারে। ফ্যাক্ট নম্বর 7, ফিলিপিনে মোরগ লড়াইয়ের একটি বিশাল বাজার আছে, যেখানে একসঙ্গে 5 লক্ষের বেশি মোরগের লড়াই অনুষ্ঠিত হয়। ফ্যাক্ট নম্বর 8, আপনি কি জানেন ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতে পারে। ফ্যাক্ট নম্বর 9, পেঙ্গুইনের শরীরে এমন এক বিশেষ ক্ষমতা আছে যা লবণাক্ত পানিকে বিশুদ্ধ পানিতে রূপান্তর করতে পারে। ফ্যাক্ট নম্বর 10, প্রতি বছর বিশ্বজুড়ে মানুষ সাপের চেয়ে বেশি মৌমাছির আক্রমণে প্রাণ হারায়।